হৃদি ভেসে যায় অলোকানন্দা জলে। অতল তোমার সাক্ষাৎ পেয়ে চিনতে পারিনি বলে হৃদি ভেসে গেল অলোকানন্দা জলে। করো আনন্দ, আয়োজন করে পড়ো, লিপি চিত্রিত, লিপি আঁকা বাঁকা, পাহাড়ের শানুতলে যে একা ঘুরছে তাকে খুঁজে বার করো। করেছ অতল, করেছিলে। পড়ে হাত থেকে লিপিখানি ভেসে যাচ্ছিল, ভেসে তো যেতই, মনে না করিয়ে দিলে। পড়ে রইল যে, পড়েই থাকত, সে লেখা তুলবে বলে। কবি ডুবে মরে, কবি ভেসে যায় অলোকানন্দা জলে। রজনী, তুমি চেয়ে আছো আমার দিকে, আমি ভুল। বনের পথে এসে দেখি দিঘিতে ভাসে এলো চুল। সে যদি তোমাকে অগ্নিতে ফেলে মারে, বিনা চেষ্টায় মরে যাব একেবারে। রজনী, তুমি চেয়ে আছো আমার দিকে, আমি ভোর। একটি পাখি মনে করে আমার কথা, আমি ওর। সে যদি তোমাকে মেঘে দেয় উত্থান, বৃষ্টিতে, আমি বৃষ্টিতে খান খান। রজনী, তুমি চেয়ে আছো আমার দিকে, সেই পাখি বলে যে আমি নাকি গান, এখনো সুর দেওয়া বাকি। সে যদি তোমাকে পিষে করে ধুলোবালি, পথ থেকে পথে উড়ে উড়ে যাব খালি। রজনী, তুমি চেয়ে আছো, আমি তো খুলে রাখা বই, আমার প্রত্যেক পাতা বলেছে তাকে জাগাবই। উড়বে? আচ্ছা, ছিঁড়ে দেয় যদি পাখা, পড়তে পড়তে ধরে নেব ওর শাখা। জাগাবো কাকে তুমি জানো? যখন ডানা থেকে নামি, রজনী তুমি শুধু জানো কিভাবে ভালোবাসি আমি। যদি শাখা থেকে নিচে ফেলে দেয় তোকে, কি আর করব, জড়িয়ে ধরব ওকেই। বলো কি বলবে আদালত, কিছু বলবে কি এরপরও? যাও, আজীবন অশান্তি ভোগ করো। সংকোচে জানাই আজ, একবার মুগ্ধ হতে চাই। তাকিয়েছি দূর থেকে, এতদিন প্রকাশ্যে বলিনি। এতদিন সাহস ছিল না কোনো ঝর্ণা জলে লুণ্ঠিত হবার। আজ দেখি অবগাহনের কাল পেরিয়ে চলেছি দিনে দিনে। জানি পুরুষের কাছে দস্যুতাই প্রত্যাশা করেছ, তোমাকে ফুলের দেশে নিয়ে যাবে বলে যে প্রেমিক ফেলে রেখে গেছে পথে। জানি তার মিথ্যা বাগদান হাড়ের মালার মতো
এখনো জড়িয়ে রাখো চুলে। আজ যদি বলি সেই মালার কঙ্কাল গ্রন্থি আমি ছিন্ন করবার জন্য অধিকার চাইতে এসেছি, যদি বলি আমি সে পুরুষ, দেখো যার জন্যে তুমি এতকাল অক্ষত রেখেছ ওই রোমাঞ্চিত যমুনা তোমার। আমি বৃষ্টিকে বলি, 1 2 3 লেখো তো মেঘের গায়ে। আগুনের মেঘে ফেটে গেলে ফুলগুলি বলি ছন্দকে রাখো মৃত্যুর পায়ে। আমি বৃষ্টিকে বিশ্বাস করে বলি, আঁকো তো সরল লাবণ্য রেখা আঁকো। পাড়ার ছেলেকে ভুলে গেছো, দেশ গায়ে যে ছিল তোমার সঙ্গী ও সহপাঠী, রাখো মৃত্যুকে ছন্দের পায়ে রাখো। আমি বৃষ্টির কাছে গিয়ে তাকে বলি, যাও বন্ধুকে ডাকো। আমি তোমাকে নিজের নাম বলিনি, কোথায় থাকতাম বলিনি, ট্রেনটা ছেড়ে গেছে কিনা জিজ্ঞেস করেছিলাম শুধু। কিন্তু তুমি 40 বছরের মহিলা, ছেলের পাশে দাঁড়িয়েও ঠিক দেখতে পেয়েছিলে আমার মাথার উপর সূর্যালোকে ভাসছে একটা দোলনা, ওদিক যাচ্ছে এদিক আসছে একটা দোলনা, দোলনায় লাল ফ্রক পরা একটি মেয়ে, দোলনার পিছনে এক কিশোর যে দোলনায় ঠেলা দিয়ে যাচ্ছে, যে মেয়েটিকে দোলনা থেকে নামিয়ে আনছে নিচে, সিঁড়ির ঘরে নিয়ে যাচ্ছে। ঘরে রাজি হচ্ছে মেয়েটি। দুটো ট্রেন দুদিকে ছিঁড়ে গেল, প্ল্যাটফর্ম ফাঁকা। আমরা কেউ কারোর নাম বলিনি, কিন্তু 40 বছরের মহিলা তুই বলি কি করে সব এক দৃষ্টিতে মনে করতে পারলি? মেঘ বলতে আপত্তি কি? বেশ, বলতে পারি। ছাদের উপর মেঘ দাঁড়াতো ফুল পিসিমার বাড়ি। গ্রীষ্ম ছুটি চলছে তখন। তখন মানে কবে? আমার যদি 14, মেঘের 16-17 হবে। ছাদ থেকে হাতছানি দিত, ক্যারাম খেলবি আয়। সারা দুপুর কাহাতকার ক্যারাম খেলা যায়, সেই জন্যই জোচ্চুরি হয়। হ্যাঁ, জোচ্চুরি হতো। আমার যদি 14, মেঘের 15-16 মতো। ঘুরিয়ে দিতে জানতো খেলা, শক্ত ঘুঁটি পেলে জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে। শুধু আঙুল, বোর্ডের ওপর লম্বা ফ্রকের ঝুল ঝপাং ফেলে ঘটিয়ে দিত ঘুঁটির দিক ভুল। এইখানে না ওখানে, এইটা না ওটা, ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল ঘুঁটির বাক্সটা। ঘুঁটিরও সেই প্রথম মরণ। প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে। চলেও গেল কদিন পরে, মেঘ যেমন যায়। কাঠফাটা রোদ দাঁড়িয়ে পড়ল মেঘের জায়গায়। খেলা শেখাও, খেলা শেখাও। হাপিত্যেশ কাক কলসিতে ঠোঁট ডুবিয়েছিল, জল তো পুড়ে খাক। খাক হওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভরল কেমন তোমায়। থামো, ওসব কি কেউ বলে? আত্মীয় হয়, আত্মীয় হয়, আত্মীয় না ছাই? স্পষ্ট করে বলো এবার, সব জানতে চাই। 2-3 ক্লাসের বয়স বেশি, গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে 2-3 বছর, এই জানে সকলে। আজকে দগ্ধ গ্রীষ্ম আমার, তোমায় বলতে পারি। মেঘ দেখতাম ছাদের ঘরে, ফুল পিসিমার বাড়ি।
তুমি জানতে না বুঝি? আসলে স্নিগ্ধতা হলো একটি বর্ষাকাল। কেউ বলেনি তোমাকে? সে এমনই এক বর্ষাকাল যে নিজের ইচ্ছে মতো সারা বছর ভেসে বেড়াতে পারে। ভেসে বেড়ায় আকাশে। আজ এখানে বৃষ্টি হলো খানিক, তো কাল ওখানে বাদলা। সেই সঙ্গে থেকে থেকেই ঝোড়ো হাওয়া আর ঘূর্ণি বাতাস তো আছেই। আমি চোখ বন্ধ করলেই দেখতে পাই, যে বৃষ্টি শুরু হলো অমনি বাচ্চারা সব হাত ছাড়িয়ে ছুট লাগালো মাঠে ঘাটে। আর মাটির দেয়াল ও টিউকলের সামনে দাঁড়িয়ে গাঁয়ের বউরা খাল থেকে বিল থেকে তাদের হাঁসগুলোকে ডাকতে লাগলো, চই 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 চই। আজ থেকে প্রায় 1 শতাব্দী আগের বাংলায় তোমার এক বাল্যসখী তোমাকে চই চই বলে ডাকতো আর খেপাতো। তোমার মনে পড়ছে কি? আজ এই জন্মে তুমি শীতের দেশের হাঁস কোন সরোবর থেকে কোথায় কোন সরোবরে সাঁতার কাটতে যাও? সমুদ্রের পর সমুদ্র পেরিয়ে উড়ে চলো কত দূর দূর সব দেশে। কিন্তু এবার এই জন্মেও একজন তোমাকে তোমার সেই 100 বছর আগেকার ডাকনাম ধরে ডাকছে, একেবারে নিঃশব্দে ডাকছে, চই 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 চই। আর তুমি বোধহয় কিচ্ছুই শুনতে পাচ্ছ না, তাই না? নতুন মেঘ পুরনো মেঘে এসে মিশেছে এই আকাশ ভেলাকার। আবার বায়ু ছুটেছে বায়ু বেগে, উপায় নেই অস্তে ফেরাবার। আমার মেঘ লিখেছে কোন মেঘে, এই তো ঘরকে জ্বালাবার। দোল দিলাম এবার যাও ভেসে, নতুন মেঘ পূর্বাচল পার। বৃষ্টি বলে ডাকে আমায়, বৃষ্টি বলে ডাকে আমায়। আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায়। গাছের তলায় বসে রইলাম। বৃষ্টি নাকি মেঘের জন্য? এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল, তাতে মন খারাপের কি হয়েছে? যাও, ফিরে যাও, লেখো আবার। এখন পুরো বর্ষা চলছে, তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত। তুমিও যাও, মন দাও গে তোমার কাজে। বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে। এক পৃথিবী লিখবো আমি, এক পৃথিবী লিখবো বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম। ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে, সঙ্গী শুধু কাগজ কলম। একাই থাকবো, একাই দুটো ফুটিয়ে খাবো। 2-1 মুঠো ধুলো বালি যখন যারা আসবে মনে, তাদের লিখবো, লিখেই যাব। এক পৃথিবীর 100 রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপকথার, সে রূপকথা আমার একার। ঘাড় গুজে দিন লিখতে লিখতে, ঘাড় গুজে রাত লিখতে লিখতে, মুছেছে দিন মুছেছে রাত,
যখন আমার লেখবার হাত অসাড় হলো, মনে পড়ল সাল কি তারিখ, বছর কি মাস, সেসব হিসেব আর ধরিনি। লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটা খাতাও শেষ করিনি। সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর, আজীবনের লেখার উপর। বৃষ্টি এলো এই অরণ্যে, বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত। এ গাছ ও গাছ উড়ছে পাখি, বলছে পাখি এই অরণ্যে কবির জন্যে আমরা থাকি। বলছে ওরা কবির জন্যে আমরা কোথাও, আমরা কোথাও, আমরা কোথাও হার মানিনি, হার মানিনি। কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে, বনের পরে, মাঠের পরে, নদীর পরে, সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে। সেই যেখানে কেউ যায়নি, কেউ যায় না কোনো দিনই। আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে, সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোড়া মেঘ হরিণী। কিশোর বেলার সেই হরিণী। স্নেহ সবুজ দিন, তোমার কাছে ঋণ। বৃষ্টি ভেজা ভোর, মুখ দেখেছি তোর। মুখের পাশে আলো, ও মে তুই ভালো। আলোর পাশে আকাশ, আমার দিকে তাকা। তাকায় যদি চোখ, একটি দিঘি হোক, যে দিঘি জ্যোৎস্নায় হরিণ হয়ে যায়। হরিণদের কথা জানুক নীরবতা। নীরব কোথায় থাকে? জলের বাঁকে বাঁকে। নদীর নিচে সোনা, ছিকোই বালুকণা। সোনা খুঁজতে এসে ডুবে মরবি শেষে। বেশ ডুবিয়ে দিক, ভেসে উঠব ঠিক। ভেসে কোথায় যাব? নতুন ডানা পাবো, নামটি দেব তার সোনার ধান। আর বলবো শোনো, এই কষ্ট দিতে নেই। আছে নতুন হাওয়া, তোমার কাছে যাওয়া আরো সহজ হবে। কত সহজ হবে? ভালোবাসবে তবে? বলো, ভালোবাসবে কবে?
আজ যদি আমাকে জিজ্ঞেস করো শত শত লাইন ধরে তুমি মিথ্যে লিখে গিয়েছ কেন, যদি জিজ্ঞেস করো একজন কবির কাজ কি হওয়া উচিত, কেন তুমি শেখনি এখনো, তাহলে আমি শুধু বলবো একটি কণা, বলবো বালির একটি কণা থেকে আমি জন্মেছিলাম লবণের একটি দানা থেকে। আর অজানা অচেনা এক বৃষ্টিবিন্দু কত উঁচু সেই গাছের পাতা থেকেও ঠিক দেখতে পেয়েছিল আমাকে, আর ঝরেও পড়েছিল আমার পাশে। এর বেশি আমি আর কিচ্ছু জানি না। আজ যদি আমায় জিজ্ঞেস করো কোন বুহ, কোন অন্ধকূপ, রাষ্ট্রের কোন কোন গোপন প্রণালীর ভেতর তুমি ঘুরে বেড়িয়েছ, তুমি বেড়াতে গিয়েছ কোন অস্ত্রাগারে, তুমি চা খেয়েছ 1 কাপ, তুমি মাথা দিয়ে ঢুসিয়েছ কোন হোর্ডিং, কোন বিজ্ঞাপন, কোন ফ্লাইওভার, তোমার পায়ের কাছে এসে মুখ রেখেছে কোন হরিণ, তোমার কাছে গলা মুচড়ে দেওয়ার আবেদন এনেছে কোন মরাল, তাহলে আমি বলবো মেঘের উপর দিয়ে মেঘের উপর আমি কেবল উড়েই বেড়াইনি, হাজার হাজার বৃষ্টির ফোঁটায় ফোঁটায় আমি লাফিয়ে লাফিয়ে নেচে বেরিয়েছি মাঠে আর জনপদে। তারা ঢাকা মেঘ, মেঘে ঢাকা তারা, পাশের বাড়িতে উঠে এলো তারা। ঠেলাঘাড়ি ভরা মালপত্তর, কত অ্যাডভান্স, মাসে কত ভাড়া। একতলা বাড়ি, কলোনির পাড়া, বাবা ভোরবেলা ডিউটিতে গেলে বাড়িতে মায়ের কোমল পাহারা। তারা ঢাকা মেঘ, মেঘে ঢাকা তারা। একজন বাঁধে লম্বা বিনুনি, অন্যটি তার চুল খুলে সারা। সকালে যখন কলেজে বেরোয় চনমন করে রক রাস্তারা। বুকে বই ধরা, মাটিতেই চোখ, ঠিক পাশে এসে ঝলকে তাকানো। হাতের মুঠোয় ছোট্ট রুমাল, কখনো বা মুঠো হাসি আটকানো। কাকে দেখে হাসি, কার প্রতি যায়, কার মুখোমুখি কে চোখ নামায়। এভাবে আমাকে, ওভাবে আমায়। টুপটাপ চিঠি, ছিঁড়ে ফেলা সারা। তারা ঢাকা মেঘ, মেঘে ঢাকা তারা। মুখ দেখা আজ বন্ধ করেছে প্রাণের বন্ধু কাল ছিল যারা। দল বেঁধে আর বসছে না কেউ, একা পথ চায় যতিক বেচারা। তারা ঢাকা মেঘ, মেঘে ঢাকা তারা। শেষে একদিন কাউকে না বলে পাড়া ছেড়ে দিয়ে উঠে গেছে তারা। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আকাশে তখন বিকেলটি সারা। চুপচাপ বসে রক রাস্তারা। দেখে একে একে সবাই ফিরছে ছিল আড্ডায় সদস্য যারা। কেউ নিশ্চুপে আগুনটা চায়, কেউ অযথাই কথা খুঁজে পায়। কত অ্যাডভান্স, বাড়াচ্ছে ভাড়া। টিপ টিপ করে বৃষ্টি থামছে, ছোট ছোট বাড়ি, একতলা পাড়া। সন্ধ্যের মুখে একলা দেখছে, উঠছে ডুবছে আকাশে কেমন। তারা ঢাকা মেঘ, মেঘে ঢাকা তারা। তারা ঢাকা মেঘ, মেঘে ঢাকা তারা। বকুল শাখা, পারুল শাখা, তাকাও কেন আমার দিকে। মিথ্যে জীবন কাটলো আমার, ছাই লিখে আর ভস্য লিখে। কি করে আজ আবির দেব তোমাদের ওই বান্ধবীকে। শান্ত বলে জানতে আমায়, কলঙ্কহীন শুদ্ধ বলে, কিন্তু আমি নরক থেকে সাঁতরে এলাম।
তখন আমার শরীর থেকে গরম কাদা গড়িয়ে পড়ছে, রক্ত কাদা। হঠাৎ তোমায় দেখতে পেলাম বালিকাদের গানের দলে। সত্যি কিছু লুকোচ্ছি না। প্রাচীন তপবনের ধারে তোমার বাড়ি। কখন যাব? ঘুম পাচ্ছে। বলো কখন মুখ রাখবো তোমার কোলে? বারণ করবে? এতই অসাড় আমি চুম্বনও বুঝিনি। মনে মনে দিয়েছিলে, তাও তো সে না বোঝার নয়। ঘরে কত লোক ছিল, তাই ঋণ স্বীকার করিনি। ভয়, যদি কোনো ক্ষতি হয়। কি হয়, কি হতে পারত? এসবে কি কিচ্ছু এসে যায়? চোখে চোখ পড়া মাত্র ছোঁয়া লাগলো চোখের পাতায়। সেই তো যথেষ্ট স্বর্গ। সেই স্পর্শ ভাবি আজ। সেই যে অবাক করা গলা, অন্ধকারে তাও ফিরে আসে। স্বর্গ থেকে আরো স্বর্গে উড়ে যাও আর্তরিণী ঝিনি। প্রথমে বুঝিনি, কিন্তু আজ বলো, দশক শতক ধরে ধরে ঘরে পথে লোকালয়ে স্রোতে জলস্রোতে আমাকে কি একাই খুঁজেছ তুমি? আমি বুঝি তোমাকে খুঁজিনি? কোথায় তোমার অশ্রু? চাঁদের কোটরে। চাঁদ? সে তো মরা দ্বীপ, সেখানে তো জল নেই। তবে জল কে হয় তোমার? সে আমার কন্যা, আমি তার বাষ্প ও বরফ। তাহলে তোমার কেন চোখ থেকে ঝরে মাটি? কেননা আমার মা বাবা শৃগাল ছিল, মাটির গর্তেই ছিল বাস। দুজনেই মানুষের কামড়ে মরেছে। তার আগে? তার আগে দুজনে ছিল বরফের নিচে সিল মাছ। এস্কিমোরা চর্বি থেকে বার করে নিয়েছিল তেল, এবং আমার দিদি ছিল সব ইগলুর ভিতরে প্রদীপ। নিজের কুমারী স্তন পুড়িয়ে পুড়িয়ে সারা রাত সে ওদের তাপ দিত, শক্তি দিত। জ্বালানি দিত না? না, ওরা সকলে এসে জ্বালানির জন্য নিয়ে গেছে আমার গায়ের সব হাড়। কোথায় তোমার হাড়? এখন চুল্লিতে। গরম বায়ুর চাপ সহ্য করে? করে। তবে বায়ু কে হয় তোমার? সে আমার ছাই হয়ে যাওয়া ফুসফুস। তোমার পায়ের পাতা? খনির তলার কয়লা। আমার হাতের পাতা গাছ, এবং আমার চোখ দূরে দূরে প্রবাহিত নদী। তবে আমি? আমি তবে কেউ না তোমার? আগুন। এখনো তুমি আমার সন্তান। তুমি প্রতি রাত্রিবেলা দিগন্তে আমার ছেলে মেয়ে, এবং আমার নাভি এখনো কঠিনতম ধাতু, যাকে তুমি শত চেষ্টাতেও পোড়াতে পারো না।
কলঙ্ক। আমি কাজলের ঘরে থাকি। কাজল আমাকে বলে সমস্ত কথা। কলঙ্ক। আমি চোট লেগে যাওয়া পাখি, বুঝি না অবৈধতা। কলঙ্ক। আমি বন্ধুর বিশ্বাসে রাখি এক মুঠো ছাই, নিরুপায়ে ছাই। আমি অন্যের নিঃশ্বাস চুরি করে সে নিঃশ্বাসে কি নিজেকে বাঁচাতে চাই? কলঙ্ক। আমি রামধনু জুড়ে জুড়ে দিন কাটাতাম, তাই রাত কাটত না। আজ দিন রাত একাকার মিশে গিয়ে চির জ্বলন্ত সোনা। কলঙ্ক। তুমি প্রদীপ দেখেছ? আর প্রদীপের বাটি? জানো, টলটল করে সে আমার বন্ধুর দুই চোখে। আমিও কাজল, সন্তান তার। বন্ধুরা জল মাটি। ফিরেও দেখি না পথে পড়ে থাকা বৈধ অবৈধকে। যে যার মতন রোদ বৃষ্টিতে হাঁটি। পাগলি, তোমার সঙ্গে ভয়াবহ জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে ধুলোবালি কাটাবো জীবন। এর চোখে ধাঁধা করব, ওর জল করে দেব কাদা। পাগলি, তোমার সঙ্গে ঢেউ খেলতে যাব দু কদম। অশান্তির চরমে তুলব, কাকচিল বসবে না বাড়িতে। তুমি ছুড়বে থালা বাটি, আমি ভাঙবো কাচের বাসন। পাগলি, তোমার সঙ্গে বঙ্গভঙ্গ জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে 42 কাটাবো জীবন। মেঘে মেঘে বেলা বাড়বে, ধনে পুত্রে লক্ষ্মী লোকসান। লোকসান পুষিয়ে তুমি রাঁধবে মায়া প্রপঞ্চ ব্যঞ্জন। পাগলি, তোমার সঙ্গে দশকর্ম জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে দিবানিদ্রা কাটাবো জীবন। পাগলি, তোমার সঙ্গে ঝোল ভাত জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে মাংস রুটি কাটাবো জীবন। পাগলি, তোমার সঙ্গে নিরক্ষর জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে 4 অক্ষর কাটাবো জীবন। কবিত্ব ফুরুত করবে, পিছ পিছ ছুটবো না হাঁ করে। বাড়ি ফিরে লিখে ফেলবো বড় গল্প, উপন্যাস ও পম। পাগলি, তোমার সঙ্গে কথা শিল্প জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে বকপকম কাটাবো জীবন। নতুন মেয়ের সঙ্গে দেখা করব লুকিয়ে চুরিয়ে। ধরা পড়বো তোমার হাতে, বাড়ি ফিরে হেনস্থা চরম। পাগলি, তোমার সঙ্গে ভাবাচাকা জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে হেস্তনেস্ত কাটাবো জীবন। সন্ধেবেলা ঝগড়া হবে, হবে 2 বিছানা আলাদা। হপ্তা হপ্তা কথা বন্ধ।
মধ্যরাতে আচমকা মিলন। পাগলি, তোমার সঙ্গে ব্রহ্মচারী জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে আদামিভ কাটাবো জীবন। এর গায়ে কোনোই মারব, রাস্তা করব ওকে ধাক্কা দিয়ে, এটা ভাঙলে ওটা গড়ব, ঢেউ খেলবো ২-১০ কদম। পাগলি, তোমার সঙ্গে ধুলো ঝড় জীবন কাটাবো। পাগলি, তোমার সঙ্গে ভোর ভায়ু কাটাবো জীবন। এই হলো তোমার সঙ্গে আমার সম্পর্ক। একে একদিনের ঘটনা ভেব না। এ নয় আচমকা স্ফুরণ কিংবা প্রত্যাখ্যান। বেড়াতে যাওয়া, আড়াল করা বা চিঠি যোগাযোগ নয়। ঘন ঘন ঘড়ি দেখা নয়। নয় গাছে পিঠ রেখে পাশাপাশি বসা বা অনাবশ্যক সুর লাগানো। আংটি বদল, ম্যাজিক কার্পেট, ছাদের ঘরে হঠাৎ যৌনতা বা বেণীমাধব কিচ্ছু নয়, কিচ্ছু নয়। পছন্দ অপছন্দ নয়, একসঙ্গে থাকবো কি থাকবো না নয়, তুমি অসহ্য নয়। এই হচ্ছে আলো অন্ধকার ভবিতব্য। এই হচ্ছে পরস্পরকে জড়িয়ে ধরে ঘাড় গুঁজে তুমুল বালি ঝড় সহ্য করা ঘণ্টার পর ঘণ্টা। তার মধ্যেও মরুদ্যান হাতড়ানো, মরুদ্যান পাওয়া। সেই তো অনেক চৈত্র মাস, বিকেলবেলার পর চোরকামারে দেখা হতো একদিন অন্তর। সেই তো অনেক চৈত্র মাস, জানলা দিয়ে ডাল বাড়িয়ে বলতো পেয়ারা গাছ আজ বসন্তকাল। সেও তো অনেক চৈত্র মাস, সর্বনাশের পায়ে গড়িয়ে পড়তো দুজন ওরা সন্ধে পাড়া গাঁয়ে। তারপরে তো গল্প একই, দুইজনা দুই ঘরে, মধ্যে একটা সমুদ্র জল ওলট পালট করে। যদিও আমি এই কাহিনীর সহস্র দোষ পাই, এই ঘটনায় যুক্ত আমার সমস্ত বোন ভাই। ওদের ফাটল ভরাট করতে আমার লেখার সাঁকো পেতে দিলাম খাদের ওপর, একবার পা রাখো। সমাজ যখন বিরুদ্ধে যায়, ঘা লাগে বিশ্বাসে, চৈত্র নিজে এসে দাঁড়ান সম্পর্কের পাশে। পথের শিব দুর্গাকে দেন কবির কানাকড়ি, আমার সমর্থনের খাতা রৌদ্রে তুলে ধরি। যখন একলা থাকি তখন একলাই থাকি আমি। তখন আপনার মুখ কেবলই আমার সঙ্গে আসে, কেবল আপনার সঙ্গে কথা বলি, আপনাকে ভেবেই গান করি, চা বানাই। স্নান করতে যাবার আগে যেন আপনাকেই বলে যাই, আসছি এক্ষুনি। এসে দেখি বইপত্র হেলাগুছো করে রেখেছেন, আমিই করেছি আগে। তবুও ঝাঁঝিয়ে উঠি, এসবকে গুছিয়ে রাখবে শুনি।
এ একরকম খেলা, সারাক্ষণ ভরে থাকা যায়। জানি আপনি খেলবেন না কখনো। কে বলল খেলবো না? এমন খেলার দিব্যি কেউ কখনো দিয়েছে আমায়? কবি জীবনের এই ধুলো ওড়া বিকেল বেলায় তোমার খেলাটি দেখো। আমার এই অবসাদ দীপ্ত খেলাটিকে অঙ্গার দুনখে বিঁধে দুডানা ঝাপটিয়ে সূর্যাস্ত পেরিয়ে উড়ে যায়। শরীরই কি সব? কতবার তো আমিও পারিনি, তা বলে সে ছেড়ে চলে গেছে কি আমাকে? যায়নি, যায় না কেউ, থাকে এইরকমই কর্তব্যে, অভ্যাসে, মমতায়। তুমিও একদিন দেখবে আর নিতে পারছো না স্বামীকে। কি বলছো? এখনই পারো না? অথচ এই যে আমরা দেখা করি, কথা বলি, ঘর ফাঁকা হলে বুকে এত আঁকড়ে ধরি, শরীর আগের মতো জাগবে না জেনেও ধরে থাকি। কেন? কেন? কি জন্য বলো তো? স্রোতে করতল রাখলে যেই পলকে সমস্ত ধুয়ে নিঃশেষ নিঃশেষ। কেন বুঝতে পারো না? এ বয়সে বহু যত্নে পরস্পর মুঠো করা হাতে যা থাকে তা প্রেম নয়, ঝুরো ঝুরো বালির মতন সমুদ্রের তীর ধরে ঝরে যাওয়া প্রেমের ধারণা। শুভেচ্ছা অপরাজিত আলো ভোর এসে জানলায় দাঁড়ালো। সারা রাত্রি রেখেছে সম্মান, শিমুল পলাশ ভরা প্রাণ। চুরি করে দেখার কারণে লুকিয়েছে আগুনের বনে। গায়ে অগ্নি গাছ জন্ম নেয়। লুপ্ত হও হে ন্যায় অন্যায়। দেহ পেতে রেখেছে খোয়াই, ঘাটে ঘাটে আঙুল ছোঁয়াই। শরীর আনন্দে পুড়ে খাক, কাল ভোরে 25শে বৈশাখ। হ্যাঁ, আমি দোষ করেছি বৌঠান। 10-খানা কবিতা অপরাধ,
ঝড়ে উড়িয়ে দিইনি বৌঠান আমার যত কবিতা অপরাধ। তোমার কাছে যা কিছু প্রশ্রয় সবই আমার কবিতা অপরাধ। আমাকে ভুল বুঝো না বৌঠান, ফিরিয়ে নেব তর্ক প্রতিবাদ। আমার কথা ভাবনি বৌঠান, ছাদের ঘরে ভেঙে পড়ল চাঁদ। সেদিন থেকে জীবন খান খান, ছাদের ঘরে ঝুলছে কালো চাঁদ। তুমি তো জানোই আমি সামাজিকভাবে কোনোদিন পুরোপুরি তোমার হব না। আমিও তো জানি তুমি আমার একার জন্য নও। তা হোক না, তা আমার বেশি। আমি কি কি চাই? সুর কানে প্রবেশ করবে, হাত সে শান্ত হবে হাতে। শরীর কখনো হবে কখনো হবে না। সামাজিকভাবে বলো, কারো কিছু ক্ষতি আছে তাতে? এতগুলো যুগ পেরিয়ে আজ এসে পড়লাম এই দুপুরে। এখন কেউ আসবে না এখানে, শুধু আমার বুক ঘষে ঘষে তোমার মাথা চলে আসবে আমার কোলে। আমরা পরস্পরকে খুঁজে বার করব আবার। তোমার ওষ্ঠ চাপের মধ্যে ধৃত এই দুপুরের প্রাণ। এই দুপুর এক প্রকাণ্ড নিথর জলাশয়, এর নিচে আমরা শুয়ে থাকব। আমরা ঘুমাবো না, জেগে উঠব না, মরে যাব না, জন্ম নেব না একবারও। কেননা এই জলাশয়ের মধ্যে স্তব্ধ হয়ে আছে সময়। কেননা আমরা এখন ভালোবাসছি।
সময় মনে হতো কোনো দিন তোমাকে পাবো না, এক সময় মনে হতো ইচ্ছে করলেই পাওয়া যায়। আজকে শেষবার আমি তোমাকে পেলাম। কালকের পর থেকে আমাকে নেবে না আর তুমি। দুপুর ফুরিয়ে এলো, এইবার ফিরে আসবে বাড়ির সবাই। আর একবার এসো, প্রথম দিনের মতো আবার পুড়িয়ে করো ছাই। জীবন মহাকবিতা তিক্ত অতিরিক্ত স্বপ্ন শ্লেষে লিখিত হয়েই আছে। যাও তুমি উদ্ধার করো পাঠ। কে তুমি, কে অসম্ভব প্রজাতির গাছ, যে এখনো জেগে আছো একাধিক বজ্রপাত ধারণ করেও। যদি আজও ডাক দাও বসন্তে বসন্তে জল ঝারি, সাড়া দিতে পারি আমি, অবিশ্বাস্য সাড়া দিতে পারি। উড়ে চলো জংলি ফুল, উড়ে চলো কাঙালের পথ, উড়ে চলো ব্যাট উইকেট, উড়ে চলো অন্ধ দাদু ভাই, উড়ে চলো বর বউ, কোল আলো করা খোকা খুকু, উড়ে চলো সোনামণি, নর্দমায় ফেলে দেওয়া ভ্রূণ, উড়ে চলো ডোবা নৌকো, মাছে খাওয়া অভিযাত্রী দল, উড়ে চলো সে মেয়েটি যে মেয়ের প্রেম ভেঙে গেছে, উড়ে চলো মলি পিসি, উড়ে চলো বুড়িদি বিনাদি, উড়ে চলো রত্না দাস, গলা থেকে উগ্রে ফলিডল, যাদের মিলন হয়নি ও যার মিলন থেমে আছে, ও যার মিলন হবে উজাড় মিলন। উড়ে চলো আবর্জনা, যত ব্যর্থ প্রাণ সংকলন, চলো অগ্নি ধূলিকণা, উড়ে চলো অব্যর্থ জীবন, উড়ে চলো অব্যর্থ জীবন।